আকাশের মতো ভালোবাসি তাকে, কিন্তু বলার সাহস এই এক টুকরো মেঘের মতোও নেই। তবু শুধু একটা ডাক আমার মতো রেসপন্সিবল সিটিজেনকেও ফ্লাইট ল্যান্ডিং করাতে বাধ্য করেছে। এই গল্প শুধু আমার সত্যি না হওয়া ভালোবাসার গল্পই নয়, এই গল্প এই শহরের খোলা হাওয়ার, নদীর ঢেউয়ের, এই হাওড়া ব্রিজের। এই গল্প আমার আর কৃষ্ণার নিয়মহীন বন্ধুত্বের। এই গল্প একগুচ্ছ লাল গোলাপের। কি দেখছিস অমন করে? তুই আর শাড়ি, বেশ অবাক লাগছে। তা অবাক করে দেওয়ার দায়িত্ব কি তুই একাই নিবি? একটু এত সুযোগ তো আমিও নিতে পারি। কি দিবি না? দিলাম। জরুরি তলব করলি কেন বল? কোনো আর্জেন্ট দরকার? কিছুই না, ইচ্ছে হলো শাড়ি পরি, একটু ঘুরতে বেরোই। একা যেতে ইচ্ছা করলো না, তাই তোকে ডাকলাম। মানে? কি মানে? ইয়ার কি হচ্ছে নাকি? তুই কি জানিস আমি ইমার্জেন্সি ফ্লাইট ল্যান্ডিং করিয়ে এসেছি তোর জন্য, রীতিমতো পুলিশের হাতে পায়ে ধরে। জানিস কি ঝক্কি পোহাতে হয়েছে আমাকে এয়ারপোর্ট থেকে বেরোতে? তুই কি জানিস এই শাড়িটা পরতে আমাকে কতটা ঝক্কি পোহাতে হয়েছে? তুই কি জানিস আমার বুকের ভেতর কেমন উথাল পাতাল হচ্ছে? সেগুলো তো ইম্পর্টেন্ট নয়, ফ্লাইট ল্যান্ডিং করিয়ে যেন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তাছাড়া তুই আমাকে না বলে পালাচ্ছিলি বা কেন? সময় পাইনি, মানে ওই হঠাৎ করেই। হঠাৎ করে তুই ভুলে গেলি আমি তোর লাইফে এক্সিস্ট করি। বাহ, ব্রেভ বস, খুব লাইক হয়ে গেছিস। সবাই হচ্ছে, আমি হলে ক্ষতি কি? তাছাড়া তুই কি তোর বিয়েটা আমাকে জানিয়ে করছিস? বড় বড় কথা। বিয়ের পর তো আমেরিকা গিয়ে সেটেল হয়ে যাবি, তখন আমার কথা তোর মনেও থাকবে না। আমাকেও তো আমারটা বুঝে নিতে হবে, তাই না? তুই কি করে জানলি তোকে ভুলে যাব? তুই কি অন্তর্যামী? সব জেনে যাস? শোন, আমাদের কেউ আলাদা করতে পারবে না, আমার বড় না তুই, আমার আরে এই অভ্যাসগুলো ত্যাগ করে এবার, তোর বর জানলে ঝামেলা হয়ে যাবে। অত সহজ নয় সবটা। চুপ কর তুই। এই শহর, এই নদী, এই হাওড়া ব্রিজের মতো তুইও আমার জীবনের খুব বড় সত্যি। আর কেউ এসে সেটাকে মিথ্যে করে দেবে, সেটা আমি হতে দেব না। অ্যান্ড ইউ নো মি ভেরি ওয়েল। হাঁ করে আছিস কেন? আমাকে খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, বল কি করব বল? ভগবান যদি আমাকে এত সুন্দর বানায়, তাহলে আমার কি দোষ? ভগবানের ভুল। ভগবানের ভুল তোকে বানিয়ে নয়, ভগবানের ভুল আমাকে বানিয়ে, তোর মতো সাইকোর বেস্ট ফ্রেন্ড করে পাঠিয়ে। বেঁচে গেছিস আমার মতো বেস্ট ফ্রেন্ড পেয়ে। খেয়াও দেয় তোকে। যাক বাদ দে, একটা ছবি তুল তো। কি? একটা ছবি তুল। যা তো, আমি পারবো না। পারবি না মানে? তোর ফ্লাইট ল্যান্ডিং করে আসার থেকে হাওড়া ব্রিজকে ব্যাকগ্রাউন্ডে রেখে সেক্সি পোজে ছবি তোলা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। চল ছবি তোল। তোল। সাইকো কোথাকার। কেশব, উফ, কেশব যাস কোথায়? আরে দাঁড়া না, আরে কথা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর একটা সারপ্রাইজ আছে। কেশব, আই রিয়েলি নিড ইউর হেল্প। কেশব, কি করছিস বলতো? দুদিন পর তোর বিয়ে, লাফালাফিটা কম করে এবার, নইলে নুপুরের মতো সবটা। হয়েছে হয়েছে সেক্রেটারি সাহেব, আপকা হুকুম সরাখ হোপার। চল পড়া। আমি? তো এখানে আর কে আছে যে আমাকে আদর করে নুপুরটা পরিয়ে দেবে? কেন? তোর হবু বরকে গিয়ে বল, সে তোকে আদর করে নুপুরটা পরাবে। বেশি ডাকরা করিস না, চল পড়া। পরিয়ে দে।
আচ্ছা, তুই কি একটা সারপ্রাইজ দিবি বলছিলি? কি হলো বল। রোশো বন্ধু, রোশো। এত তাড়া কিসের? হবে, হবে। তোর এই ন্যাকামি কিন্তু আমার ভালো ঠেকছে না। কেসটা বল, বেশি মাথা খাস না। কেস তেমন কিছুই না। আর 5 জন ন্যাকা নিব্বান নিব্বিদের মতো আমিও প্রেমে পড়েছি। প্রেমে? এখন 2 দিন পর তোর বিয়ে? হ্যাঁ ভাই, দিন নেই রাত নেই, চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে তার চোখ মুখ। চায়ের কাপ থেকে চিকেন চাপ সবেতেই তাকে দেখতে পাচ্ছি। তাহলে তো বেশ স্পাইসি প্রেমে পড়েছিস মনে হচ্ছে। তো তোর কি মনে হয় কৃষ্ণা ওই সাদামাটা নুন তেল ছাড়া পেঁপের তরকারির প্রেমে এই পড়বে? পেঁপের তরকারিতে না এই শরীর আর পেট দুটোই ভালো থাকে। হ্যাঁ, চিন্তা কিসের? তুই তো আমার হজমের ওষুধ। তোর কথাবার্তা আমার কিছু হজম হচ্ছে না জানিস। মানে তোর কয়েকদিন পর বিয়ে একজনের সঙ্গে, এদিকে প্রেমে পড়েছিস আর একজনের, আর এই মুহূর্তে আমাকে মুরগি বানিয়ে চিকেন চাপ বানানোর প্ল্যান করছিস। হ্যাঁ, কিচ্ছু হবে না। দেখ, ভালো যাকে বাসি না তার সাথে আমি চাঁদে গিয়েও থাকতে পারবো না। তার চেয়ে বরং যাকে মনে ধরেছে তার সাথে সংসার করাই ভালো। এটা তোর আগে ভাবা উচিত ছিল। এখন সবাই জানতে পারলে রক্ষে থাকবে। তোর বাবা আমাকে গুলি করে মারবে যদি জানতে পারে এই কুকর্মে আমি তো সাথ দিচ্ছি। আমি মরছি আমার জ্বালায়, কি করে মনের কথা বলবো বুঝতে পারছি না। আর তুই কি না সেলফিশ। আচ্ছা, আমাকে কি করতে হবে বল। আমার সাতটা তরতাজা ও সুন্দর লাল গোলাপ চাই। ভুজ করবি? হ্যাঁ। 7 জন্ম জ্বালাবি বলে ঠিক করে নিয়েছিস? হ্যাঁ না, 7 জন্ম লাল গোলাপের পাপড়ির মতো জড়িয়ে থাকতে চাই। 7টা জন্ম যেন লাল গোলাপের মতো নরম আদরে জড়িয়ে থাকতে পারি। তাই আমার 7টা লাল গোলাপ চাই। মানেটা কি? তুই করবি প্রেম আর আমি খুঁজবো 7টা লাল গোলাপ? মাথা খারাপ নাকি? বিশ্বাস কর ভাই, এমনিতেই আমার বুকটা ধড়পড় করছে। প্রথমবার কাউকে পাগলের মতো ভালোবেসে ফেলেছি। প্রপোজ করতে যাচ্ছি, তুই না থাকলে ইজ ভেরি টাফ। তুই কি বলছিস? তার মাথা মুন্ডু আমি কিছুই বুঝছি না। জানি হলো তোর তো কিছু হবে না। তোর হবু বর আমাকে ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, ভীষণ চাপ। আপাতত চল যাই, খুঁজে নিই লাল গোলাপ। তোকে যত দেখি আমি তত বেশি পড়ে যাই প্রেমেতে। তোর খুব রোজই শুধু ভাবি তোকে বলে দেব, পারি না বলতে চেয়ে বারে বারে। তোকে যত দেখি আমি তত বেশি পড়ে যাই প্রেমেতে। তোর খুব রোজই শুধু ভাবি তোকে বলে দেব, পারি না বলতে চেয়ে। গোলাপের মতো যদি প্রেম হতো সহজে পেত ঠিকানা আদরের, চাইলেই যদি মন পাওয়া যেত নদীও হতো সাগরের। ভালো লাগে না কেন কিছু জানি না, কেন ভালো লাগে না তোকে ছাড়া। জোনাকি হয়ে পড়ালি আলো জীবনে আমার। জানি না কেন ভালো লাগে না তোকে ছাড়া। জোনাকি হয়ে পড়ালি আলো জীবনে আমার।
তোর সেই স্বপ্নপুরীর খবর কি? যে তোর বারবার স্বপ্নে আসে, যাকে নিয়ে তোর এত কাব্য, এত গল্প। সেই গল্পে মাঝপথে ইতি টানতে হয়েছে। এখন সে কাব্যের, সে মিথ্যে গল্পের কোনো ভ্যালুই নেই। তবে কল্পনায় ছিল, থাকবে। আচ্ছা ধর, সে যদি এরকমই 7-7টা গোলাপ নিয়ে তোকে এসে প্রেমের প্রস্তাব দেয়, তুই কি করবি? আনন্দে লাফাবি নাকি জড়িয়ে ধরবি? না, দু চোখ ভরে প্রাণ ভরে তার দিকে তাকিয়ে থাকবো। তার দৃষ্টিতে মিশিয়ে দেব আমার জেগে জেগে দেখা সেই ভালোবাসার স্বপ্নগুলো। আর তার খোপায় রেখে দেব একটা গোলাপ, বাকিগুলো যত্ন করে রেখে দেব নিজের বুকে। আর কাঁটা যদি বিঁধে যায় বুকে? ক্ষতি নেই, এই ক্ষত যন্ত্রণা দেবে না। ঠিক বলেছো। তোমার চোখেও কিন্তু সে ঢেউ আমি দেখতে পাচ্ছি। সেই ঢেউয়ের স্রোতে তুমি ডুবে যাচ্ছ, ভেসে যাচ্ছ, তুমি ডুবে যাচ্ছ। ঠিক তখনই একটা হাত, স্বপ্নপরীর হাত, সেই হাত তোমাকে ভাসিয়ে নিয়ে চলেছে দূরে, অনেক দূরে। তারপর একটা ঝড়, তুমি ভেসেই যাচ্ছ, ভেসেই যাচ্ছ, ভেসেই যাচ্ছ। হ্যাঁ, তোমার চোখেও কিন্তু সে ঢেউ আমি দেখতে পাচ্ছি। ঝড় আটকে রেখো না মনের মধ্যে, যা আছে সব খুলে বলে দাও। যাও, এক্ষুনি যাও, মনের যা ঢেউ আছে সব খুলে বলে দাও। দাঁড়াও, আশীর্বাদ করে দিই। যাক তারা মা, মঙ্গল কর মা, মঙ্গল কর। হ্যাঁ, বাহ, হ্যাঁ, দেখি বাবা, আসো দেখি বাবা। হ্যাঁ, জয় মা তারা, মঙ্গল কর মা। ও মা, তাই? চল, তাহলে দেরি করলে তো লস। চল চল চল। মা, আমার দক্ষিণাটা। হবে হবে, আগে ঢেউগুলো তো সামলে আসি, নাহলে তুমিই ভেসে যাবে। সাবধানে থেকো, দেখা হচ্ছে। হলো না মুরগি, ধুর, দেখি কাকে পাই। দেখি দেখি দেখি, ছ্যাবলামো তোর করিস চোখে না। নাকি আগুন? আমার চোখে তো আগুন, তোর চোখে তো ঢেউ। আরে দাঁড়িয়ে আছিস কেন? যা। দাঁড়া, আরে, এই! ফলো করছিস আমাকে? লোক লাগিয়েছিস? ফলো না, অবজার্ভ করছি। এই গুন্ডা ছেলেগুলোকে লাগিয়ে?
তোর সবসময় কেন আমাদেরকে গুন্ডা বলেই মনে হয় বলতো? রাহুল ভালো হবে না কিন্তু। ভালো যে হতেই হবে তার মাথার দিব্যি কেউ দেয়নি। বলেছিলাম না একদিন ছুটতে ছুটতে আমার পায়ের কাছে এসে পড়বি। এটা জাস্ট একটা ট্রেলার, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। চল ফট রাহুল! রাহুল ব্যাগগুলো দে, আমরা যাই। আরে দাঁড়া দাঁড়া, যাবো বললেই কি যাওয়া যায়? রাহুল প্লিজ ওটা রাহুল! দেখি তো, প্লিজ ভাই ওটা রেখে দে, দিস ইজ ভেরি পার্সোনাল। রাহুল! কেশব বাবু, মনে পড়ে? মনে পড়ে সেদিন তোরা কলেজে আমাকে, সেদিন তো কিছু পার্সোনাল রাখিসনি। সেদিন কৃষ্ণা গায়ে হাত তুলে তুই ঠিক করিস নি, হ্যাঁ? যাক, সেদিন চলে গেছে, সবাই সবার মতো করে ভুলে গেছে, বাদ দে। এখন এসব পাবলিক প্লেসে সিনক্রেট করিস না, চল ছাড়। আমি তো ভুলিনি, মজ্জায় মজ্জায় মিশে আছে আমার। তুমি হার্টথ্রব কবি কলেজের দেখি না কি লিখেছ? রাহুল এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে। আমি তোকে ভীষণ ভালোবাসি, অনেক রাহুল, ভালোবাসি। please। রাহুল প্লিজ। রাহুল রাহুল রাখ ওটা। তোর জন্য অগোছালো করে রেখেছি ঘর, চলে আয় ছুঁয়ে দে। আরে পুরো ছোঁয়াছুঁই খেলাবে মারা। আমার দুঃখ যন্ত্রণা শোনা হয়ে যাক, পরশ পাথর তুই আমার, আমায় মুক্ত কর। লাল গোলাপ সাজিয়ে রেখেছি তোর জন্য, চলে আয়। প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি থাকে, ইন্ডিপেন্ডেন্সি থাকে, ফিলিংস থাকে, সবকিছু পণ্য নয়। শোন, সবটা শুধুমাত্র তোর মনোরঞ্জনের জন্য নয়। তোর বাপের পয়সা থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, কিন্তু পয়সা আর ক্ষমতা দিয়ে ভালোবাসা কেনা যায় না। এরকম কিছু গুন্ডা ছেলে পোষা যায়। ভালোবাসাটা কিনে নেওয়া যায় না, ভালোবাসাটা হয়। আর কিভাবে হয় সেটা তোর ওই গবলেট মাথায় ঢুকবে না। ঠিক এই কারণেই তোকে আমি ছেড়ে আসতে বাধ্য হয়েছি। আর কেশবের সঙ্গে তুই যে রাস্তায় ফুষ্টি নষ্টি করছিস, এটা যদি তোর হবু বর আর তার পরিবারের কানে পৌঁছয়, আমার আর তোর রিলেশনশিপের ব্যাপারটাও যদি তোর বরের কানে পৌঁছয়, বরের পরিবারের কানে পৌঁছয়, খুব ডিটেলিংয়েই পৌঁছলো, এত রব থাকবে তো? হ্যাঁ, আমি কিন্তু চাইলে ফাক ইউ। ঢাকের আওয়াজ কানে এলে মনটা কেমন যেন খুশি খুশি হয়ে যায়। পরশু থেকে পুজো, তুই যে চলে যাচ্ছিস বড়, আমি কার সাথে ঘুরবো? কেন, তোর হবু বরের সাথে ঘর? ও হো হো হো, তোর তো আবার নতুন বয়ফ্রেন্ড হয়েছে, ঘর আনন্দ কর। আর তুই তুই ঘুরবি না তোর স্বপ্নপরীর সাথে খোপায় লাল গোলাপ সাজিয়ে? না, স্বপ্নপুরীর সময় ফুরিয়ে গেছে, আর গোলাপের পাপড়িগুলোও শুকিয়ে গেছে। যা কিছু আছে বুকে, ওই লাল গোলাপের বিঁধে থাকা কিছু কাটার দাগ, আর ওই হয়তো স্বপ্নপুরী তোর জন্য অপেক্ষা করছে।
কখন তুই তাকে লাল গোলাপ দিয়ে সাজাবি? এসব ছাড়, তোর হবু বয়ফ্রেন্ড কত দূর? এবার আমাকে বেরোতে হবে, নেক্সট ফ্লাইট আবার রাতেই। আর তোর স্বপ্নপুরী যদি তোকে যেতে না দেয়? সব স্বপ্ন পায় না আশ্বাস, কিছু পায় দীর্ঘশ্বাস। সব নৌকা কি পার খুঁজে পায়? ঝড় সামলাতে পারে? আজ ভোরে স্বপ্ন দেখলাম আমরা মাঝ নদীতে নৌকো বেঁধে ঝড় থামাতে চলেছি। আমার শূন্য হাতে কৃষ্ণার হাত, ভরসার হাত। কৃষ্ণা গুনছে ঢেউ আর আমি গুনছি দিন ওকে কাছে পাওয়ার। ওর বুকে আমি রাখবো শান্ত ঢেউর আদর আর আমার অগোছালো ভালোবাসা। মা বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। সত্যিই কি হয়? কৃষ্ণা, তুই? আর একটা তারা। হ্যাঁ? কৃষ্ণা আমার কাছে একরাশ বৃষ্টির মতো আসে, স্পর্শ করে চলে যায়। আমি ভিজে যাই বারবার। বুকের ভেতর ছটফট করে স্বপ্ন দেখার কারিগররা। ভালোবাসা দিন দিন বাড়তে শুরু করেছে। কৃষ্ণা কি বোঝে? মন পড়তে পারে আমার? দেখতে পাই কি আমার ছটফটে ভালোবাসাটা? তুই মানে এসব? দেখতে পাই, দেখতে পাই ওই ছটফটে ভালোবাসাটা। শুধু দেখতেই পাই না, বুঝতেও পারি। তুই এই ডায়েরিটা পড়েছি সবটা, কিচ্ছু বাদ দিই। তুই তোর বাড়িতে কিন্তু- বিয়ের কার্ড দিতে গেছিলাম, তুই ছিলি না। ভাগ্যিস তুই ছিলি না, নইলে খুব বড় ক্ষতি হয়ে যেত। আজ থেকে আর একরাশ বৃষ্টির মতো স্পর্শ করে চলে যাব না, মুষলধারে ভিজিয়ে রয়ে যাব। সাত জন্ম লাল গোলাপের পাপড়ির মতো তোর হৃদয়ে জড়িয়ে থাকতে চাই। উইল ইউ ম্যারি মি? বেশ আটো সাটো করে জড়িয়ে ধরেছিস তো। মতলব তো ভালো ঠেকছে না। হ্যাঁ? না না, আমি আসলে আরে ঠিক আছে ঠিক আছে, এক্সপ্লেনেশন দিতে হবে না, পারমিশন দিলাম। জড়িয়ে ধর যতক্ষণ খুশি। তুই এসে দিলে আকাশের নীলে গোলাপ ফুটবে ওই তারায়। তুই কাছে এলে ইচ্ছের ছিলে রামধনু রং পায় তোর ইশারায়। আকাশ কুসুম শুধু তোর খেয়ালে থাকে দিনে রাতে জড়িয়ে আমায়। গোলাপের মতো যদি প্রেম হতো সহজে পেত ঠিকানা আদরে। চাইলেই যদি মন পাওয়া যেত নদী হতো সাগরে।
জানি না কেন ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না তোকে ছাড়া।